তোমার কি হয়েছে আয়াত? ওই চেয়ারে বয় যা যেতে চেয়ার নিয়ে তাহলে নিচে বসি, নিচে বসি। ওর ধরো নি লাগবে না আয়াত তোমার কি হয়েছে আসলে? এখন তুমি ওই পাশে চলে যাও কেন থাক না, ঠান্ডা লাগছে? তোমার হাতে ওইখানে কি করে শুই দেয়? ওই দেখো আয়াতের হাতে কি হয়েছে দেখো। আয়াত আজকে মহা খুশি। আয়াতের আজকে কেন মনে খুলে ফেলবে না? কালকে খুলবে। তোমার তো মন খারাপ না না আয়াত? হ্যাঁ আয়াত তোমার কি মন খারাপ? মন খারাপ তোমার? তোমার কি মন খারাপ না? তুমি মন ভালো, খুশি তুমি? তুমি তো সুস্থ হয়ে যাবে এখন, তাই না? কাপড়ের দোকান দিয়ে ফেললে ভালো। এই যে ভিডিও রেকর্ড চলতেছে, এর মধ্যে তুমি যে উল্টাপাল্টা কথাবার্তা কও। হ্যাঁ রাইসুদ্দিন মতো একটা ভিডিও কথা পারতাম না, ভিডিওটা পাবলিক করার কাম সারা করে দিছে, এটা করা যাবে না। পায়াস দুঃখ তো কাকে কাঁদছিস কে তাই কো জড়াই কাঁদ এই আচ্ছা কান্না করো না, ক্যামেরা রেকর্ড হইতেছে। এই জায়গায় হাত দে হাসি খুশি ভাবে ইনজেকশন নাও। এ কি অভিনয়। অভিনয় না? তুই হাত এত নড়াবি এই শোনো, আয়াত শোনো, এটা ভিডিও হইতেছে বুঝছো? এটা তোমার বাবার কাছে পাঠানো হবে, কাজে তুমি এই হাসি খুশি ভাবে সুন্দর করে পোজ দিয়ে নাও। আর দরবার দে আগে আমারে তোর আইতাম লাগো না, আমি এইতে দেব মন খারাপ আমি এতে দিতে তাহলে তুমি কান দিবে দেখছো এই যে হাসি খুশি একটা মেয়ে আইসা ইনজেকশন নিতে আইসা, এই কি একটা অবস্থা। আচ্ছা তুমি তাহলে নিজেই দিয়ে নাও। এক ফুট ওষুধ ঢুকছে ঢুকছে তোর লেহানে সিরিজ দেখলেই চলে। এরকম করলে কিন্তু তোর ডাক্তার খুলে দেবো গা। খুইলা গেলে না, খুইলা গেলে আবার টেরা করবো হাতের মধ্যে। আবার টেরা করছি। হ্যাঁ ওই যে তালহারে কি করছে, তালহারে ডান হাতে আবার লাগাই দিছে। আমি এতে দিই তুমি তরু হাত এইরকম করে শুধু হাত এক ফুট লাগা তরু তরু হ্যাঁ মেয়ে, তোমার ভয় লাগে না? হ্যাঁ ওষুধ ঢুকে না এক ফুটা ও আল্লাহ আল্লাহ করে কান্দে কও। এই যে নরসে দেখ রক্ত হয়ে গেছে, আরেকটা নরবি একটু বেশি করে আসবে। হ্যাঁ বললাম সারাদিন ছোটাছুটি করে কেন জাম হয়ে থাকে, রক্ত জমে, তাই না তরু? হ্যাঁ ছোটাছুটি করে কি হয়েছে? তোমার কি ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগে শুইতে লাগে। এই তরু এটা শুইতে দাও, তরু ঠান্ডা লাগছে বলে। হ্যাঁ মুস্তফার মতো ভিডিও করে ভাইরাল করে দিই তোমাকে। মুস্তফা কি জানি জরুরি অপারেশন, কি জটিল অপারেশন করলাম কি জানি লেখে, বড় অপারেশন বড় অপারেশন করলাম। অনেক বড় একটা অপারেশন করলাম, অনেক দিন পর অপারেশন করে ভালো লাগলো। অথচ আমাকে ডাক্তার লেখা রাইট নাই, ও সার্জন হয়ে গেছে। হ্যাঁ পুরা এমবিবিএস বিসিএস স্বাস্থ্য এফসিপিএস লন্ডন। কি জব করে গার্মেন্টস। না এখনো যায় নাই। যায় নাই কি জানি। হ্যাঁ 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 ফ্যান দিবে, ফ্যান দিবে, ইমন দিবে, ভাই একটু ফ্যান চালু দাওছে। ইমন ভাইয়া ফ্যান চালু দিবে। এই দাও সরা তুমি, আমি দিই হ্যাঁ তো এটা যাইতে হবে তো, যাইতে হবে তো। কি হইছে নে? ভাবি ওর হাতটা শক্ত করে ধরে রাখেন, হাতটা ধরে রাখেন। থাক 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 পড়ে গেছে, পড়ে গেছে, ওটা বাতাসে পড়ে গেছে, অসুবিধা নাই। শেষ করে আলাই
আর কি করছেন ভাবি? তাহলে ফ্রিজে থেকে আর দই চুরি করে খাওয়া যাবে না। দই খাইলে সেইটাই তো কথা, ওরে যে বাইর করছে তারই আসলে বিচার হওয়া উচিত। আমার মনে হয় তার এই সুইট আগে দেওয়া দরকার ছিল। তোমার সামনে যে দই বাইর করে খাইছে তার এই সুই দেওয়া দরকার ছিল আগে। আইসক্রিম খাইছে, দই খাইছে, তাহলে হেগুলা তোরও? টাকার জিনিস খাইছে, তোমার তো আইসক্রিম খেতে ভালো লাগে তাই না? হ্যাঁ, আইসক্রিম খেতে ভালো লাগে না? আইসক্রিম খাবো বলে বলে কান্না করো, আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে, তারপরে যে শুই নিবা, ঠিক আছে? তোর না ডাক দিয়ে নিয়ে আসো, কাজে দেখ। আমার একটা ঠান্ডা এই দেন ওই যে হ্যাঁ, শুই দেখে ডরায় কে? শুই দেখে ডরায়? শুই দেখে কে ডরায়? তোর না? এই যে শুনে তো আইসক্রিম দেখে তো ডরায় না? পড়তাছে একবারে। আইসক্রিম দেখে তো ডরায় না, আইসক্রিম তো খাইতে চায় আবার। আর এগুলা না গাইলে না জানাটা কিছু না তা কিছু। তাহলে হচ্ছে আয়াত দোকানে আমরা গেলেই খালি মানে এটা না একটা অসুবিধা নেই। দোকানে সেই মধ্যে না যায় 5-10 যায়। আচ্ছা, তাহলে যারা দই খায়, ফ্রিজ থেকে দই খায় ঠান্ডা, আইসক্রিম খায়, তাকে কি এটা খাওয়া ঠিক? ঠিক গরমের দিনে খাবে। তো আয়াত বলো, এটা খাওয়া ঠিক? আচ্ছা, তুমি কি সুস্থ হওয়ার পর আবার দই আইসক্রিম খাইতে চাও? 60 টাকা নাই কে? 60 টাকা না থাকলে ওটার দাম 65 টাকা। 65 টাকা দিস। 60 টাকা না থাকলে 50 টাকা, 50 টাকা দে 15 টাকা করে দিস। দাম কমাই দিলে যখন পাবলিকের জুত লাগে না। জুত লাগে না, কামাই না, রুচি না, তোমার কি? তা তুমি এত ওষুধের দোকান দাও না, আমার দোকানের সামাই দাও, আমার দেহা দেখি শুরু করে দাও। শুরু করে দিলেই চলবে না মামা? দিলেই চলবে। আয়াত, তাহলে তুমি আবার দই কিংবা আইসক্রিম কবে খাইতে চাও বলো? আবার গেছে। কবে খাবা? আমাদের সবাইকে নিয়ে খাও, হ্যাঁ, গরমের দিনে। 3 মাস হয়, 4 মাস। তাহলে এরপরে সবাই নিয়ে খাবা, কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ গো, কথা যে আমার কথা 10টা লাগলে 10টা আনবা, তাতে তোমার কম খাওয়া হইলো, ঠান্ডা লাগার ঝুঁকি কমলো, কি বলো? আল্লাহ। ওই যে তোর মুসকি মুসকি করতেছে, তুমি কি আইসক্রিম খাইতে চাও তোর? হ্যাঁ, কেন? তুমি কি এই যে শুই দেখে ভয় পাইছো? হ্যাঁ, ভয় পাও নাই? আর কয়টা আছে? তাহলে ভয় না পাইলে তাহলে তুমি আইসক্রিম খাইতে চাও না কেন? সবাই- অবশ্যই আরো দুইটা আছে। সবাই তো আপনি দিলে আরো দুইটা পাবে। সবাই তো আইসক্রিম খাইতে চায়, তুমি খাইতে চাও না, কারণটা কি? আইসক্রিম খাবা না? ভয়ে খাবা না? না, ঠান্ডা লাগার ভয়ে, শুই নেওয়ার ভয়ে? হ্যাঁ, কি বলো? কি নিব? হ্যাঁ, তুমি ভয় পাইছো, ভয় পাইছো, তাহলে আর ফ্রিজে ঠান্ডা খাওয়া যাবে না, ঠিক আছে? হুম, মনে থাকবে? আইসক্রিম খাওয়ার জন্য কান্নাকাটি করা যাবে না, মনে থাকবে? না, আইসক্রিম খাইলে কি কি হয়? ঠান্ডা লাগে। বাবা বসেন। আর ঠান্ডা লাগলে কি হয়? শুই দিতে লাগবে 20 মিনিট। হ্যাঁ, শুই নিতে হয়। এই তোর না, তুমি কি আইসক্রিম খাইতে চাও? খাইতে চাও না কি ব্যাপার? সবাই কেন? তুমি তুমি আইসক্রিম খাইতে চাও না কেন? আইসক্রিম খাইলে কি হয়? ঠান্ডা লাগে। হ্যাঁ, আর ঠান্ডা লাগলে কি হয়? শুই নিতে হয়। হ্যাঁ, তুমি কি ভয় পাইছো? কি নিয়ে আসছে? কি নিয়ে আসছে? কানে জানি কইলে না খা। কি নিয়ে আসছে? পিঠা নিয়ে আসছে। আছে আধা চামচ করে দুই বেলা। আচ্ছা থাক, নাও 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 নাও, তোর না দিছে, তুমি নাও। এই মেয়ে, আধা চামচ তো বলে এই যে এর নিচে। দেখছো পিঠা নিয়ে আসছে, এই মেয়েটা দিতে বলছে। নিচে দাও। আধা চামচ মানে ওই চামচের আধা হানি। ওই 30 আরেকটা নিচে দাগ আছে। আমি তোরা যায় তাল হাড়ি পেটাই দিবি চেম্বারে, বুঝছো? আগেরটা কি দিলা? আমি দিছি যেটা বলছি। যেটা আছে এখন হলো, এখন রেসিপি না? এই যে এখন হাসি মুখে আয়াত এই যে সেপ্টিয়ার জন্য ইনজেকশন নিচ্ছে। এইটা মনে হয় বাচ্চাদের জন্য সবার শিখে রাখা দরকার যে কিভাবে হাসি মুখে ইনজেকশন নিতে হয়। তোর না সর, জ্বলে না তাই না?
আমি একটা কথা বলবো খাবে কথা বল। এখন খাবে না তুই তুমি এই থামছি আমার হাত তো সামনে আগাইতেছে তখন এক জায়গায় আছে তুমি কথা বল। তুমি কথা বলো। এই আয়াত, তোমার তোমার কি মাদ্রাসা বন্ধ? কয়দিন বন্ধ? তোমার কি মাদ্রাসাতে বন্ধ দিছে? মাদ্রাসা বন্ধ দিছে নাকি তুমি ওই শুইনার জন্য বন্ধ নিছো, ছুটি নিছো, কোনটা? ছুটি দেব নাই কাবাই কামাই দাও মানে তুমি যে ইঞ্জেকশন নিতে নিতে ওষুধ খাইতে খাইতে তুমি কি মাদ্রাসায় যাও? আজকেও গেছিলা? বাহ, একটা মেয়ে অসুস্থ, সে ইঞ্জেকশন নিতেছে, সে মেয়েটা তারপর মাদ্রাসায় যাচ্ছে। যাক, তার শিক্ষা দীক্ষা বরকতময় হোক, কল্যাণময় হোক, এটা আমরা চাই। তো শুই নেওয়া শেষে তুমি কি করতে চাও বলো? সবাই সে থাকতে চাও। আর আইসক্রিম খাওয়ার ব্যাপারটা একটু যদি বলতা। আইসক্রিম কি একা একা চুরি করে লুকায় লুকায় খাইতে চাও নাকি সবারই নিয়ে খাইতে চাও? বলো, আইসক্রিম কি সবারই নিয়ে খাইতে চাও আয়াত? হ্যাঁ, আমি খাইবার রসাই দাম করে নিয়ে খাইবার রসাই টাকা বানবে টাকা বানবে ও তার মানে তুমি আইসক্রিম খাওয়া বাদ দিয়ে ভালো হয়ে যেতে চাও? হ্যাঁ, তাহলে শুধু দই চুরি করে খাইতে চাও নাকি? হ্যাঁ, এখন খাবো আচ্ছা না, ওটা আস্তে আস্তে চলতেছে, ওটা চলুক। আমারই তো দিছে আমি কি দিতাছি ওরে? এখন বলো তুমি আয়াত। ওষুধ তো এক ফুটাও ফুরায় নাই। আচ্ছা আয়াত, এই যে তুমি যে না তুমি এখন উঠোই না চুপ করে বসে থাকো। আয়াত, এই যে আমার দিকে তাকাও, ইন্টারভিউ দাও। এখন হচ্ছে তুমি শোনো, তুমি আইতে দাও এই যে তুমি যে এই চুরি করে দই খাইলা, এটা তো সবাই জানে গেল, এটা নিয়ে কি তোমার মনে কোনো কষ্ট আছে? আয়াত কথা বলতেছে। হ্যাঁ আয়াত, আমল চুরি না এই যে তুমি যে চুরি করে দই খাইলা, এটা তো সবাই জেনে গেল, মানে এটা নিয়ে তোমার কোনো মনে কষ্ট আছে কিনা বলো? আমি তো চুরি করে দই খাই তাহলে কিভাবে দই খাইলা তুমি? আমরা তো জানি তুমি চুরি করে দই খাইছো, সবাই তো তাই বলা বলি করতেছে যে আয়াত চুরি করে দই খায় ঠান্ডা লেগে গেছে। তোমার আব্বা ওইখানে তাই জানে যে মানুষ আমার সামনে বার করবে মানুষ বাইরে করছে তোমার সামনে। ইমন, এই যে বড় মেয়েটা ধরো, হাই রে, মানুষ তোমার সামনে বাইর করে খাইছে আর তুমি মানে সেটা সহ্য করতে পারো না, পরে তুমিও গুপুস গুপুস খাই নিলা নাকি? হ্যাঁ, ওই যে যেমন অমনি ধরে কাপুস গুপুস খাই। হ্যাঁ, এত না পুঁটি মাছ পাইলে কি করে? আর নাই হ্যাঁ, অমনি ধরে কি করে? পিঠা পিঠা খুলে বলো, অমনি ধরে গাপুস গুপুস খাই। আচ্ছা তুমি বলো, অমনি ধরে কি করে? এক ফুটাও এক ফুটাও দিতাছি না তুই না গাপুস গুপুস খাই। তাহলে আয়াত ওইভাবে দই দেখে গাপুস গুপুস খাই নিল। ওষুধই নাই দিমো এখন দিমো দিমো ইঞ্জেকশন বাথরুম মারে যাক, মোটামুটি এই যে আয়াতের সাক্ষাৎকার চমৎকার হয়েছে। সাক্ষাৎকার দিতে দিতে তার সেফটি একজন দেওয়া শেষ, সে মোটামুটি টের পায়। তুমি খুশি? ভেরি গুড। তো এখন আমাদের আরেকটা কিছুক্ষণের মধ্যে আমাদের একটা ভাতিজা আছে কান্দুনিওয়ালা, কান্দুনিওয়ালা দেখা যাক তারে কত হাসি খুশি ভাবে আমরা করতে পারি। আল্লাহ ভালো লাগে তো তাহলে নিয়ে যা